ক্লাসটির শুরুতেই আমি এই একটি কথা বলতে চাই, আজকের এই একটি ক্লাসই তোমার ইংরেজি উচ্চারণের যত সমস্যা আছে সকল সমস্যা সমাধান করে দিবে। কেননা ইংরেজির মধ্যে যে কনসোনেন্ট এবং ভাওয়েল লেটারগুলি আছে, কনসোনেন্ট লেটারের বি যেমন বয়ের মতো উচ্চারিত হয়, পি পয়ের মতো, এল লয়ের মতো, আর কে কয়ের মতো উচ্চারিত হয়। এগুলির কিন্তু একটি নির্দিষ্ট বা ফিক্সড সাউন্ড আছে, নিয়ম আছে, কি তাই তো? কিন্তু ভাওয়েল লেটারের মধ্যে এমনটি নেই, তাদের উচ্চারণের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। কারণ এক একটা ভাওয়েল লেটারের দুই ধরনের সাউন্ড হয়ে থাকে, যেমন একটি হচ্ছে লং সাউন্ড এবং অন্যটা হচ্ছে শর্ট সাউন্ড। এবার এই ভাওয়েল লেটারগুলি কখন লং সাউন্ড ও শর্ট সাউন্ড হবে এবং কেন হবে, এই জিনিসগুলিকে তোমাদের বোঝা লাগবে ইংরেজি সঠিকভাবে উচ্চারণ শিখতে হলে। এটা বোঝার জন্য তিনটি রুলস বা নিয়ম আছে, যে ইংরেজি উচ্চারণের সময় কখন ভাওয়েল লেটারগুলি লং সাউন্ড হয় এবং কখন শর্ট সাউন্ড হয়। তো এই বিষয়গুলি আজকের ভিডিওতে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়া হবে। আর ইংরেজি উচ্চারণ শিখতে গেলে অবশ্যই কিন্তু এই তিনটি রুলস বা নিয়ম ভালোভাবে জানা লাগবে। সো হ্যালো গাইজ, আমি রাফি আর তোমরা দেখছো রাফিজ ইংলিশ। তো চলো ক্লাসটি শুরু করা যাক। আমাদের নেক্সট লেটারটা হচ্ছে আই। আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই এর মতো, যেমন কিড, কে আই ডি, কিড। লক্ষ্য করে দেখো, এই শব্দটি কিন্তু সিভিসি রুলে পড়েছে, অর্থাৎ প্রথমে কনসোনেন্ট, তারপর ভাওয়েল, তারপর আবারও কনসোনেন্ট আছে। আর আমরা জানি সিভিসি রুলের শব্দের ভাওয়েলটির শর্ট সাউন্ড হয়ে থাকে, তাই তো? অর্থাৎ আই লেটারটির শর্ট সাউন্ড হলো ই, তাই কে আই ডি কি হয়? কিড। এভাবে উচ্চারিত হচ্ছে, মানে এখানে আই এর শর্ট সাউন্ড হয়েছে। ঠিক আছে, বুঝতে পেরেছ? আর কিড মানে বাচ্চা। এবার এই শব্দটার দিকে একটু ভালো করে খেয়াল করো, ইঙ্ক, INK, ইঙ্ক। এখন এই শব্দটা তো এই তিনটি নিয়মের কোনোটিতেই পড়ছে না, তাহলে এই শব্দটি কিভাবে উচ্চারণ করতে হবে? মজার বিষয় হলো এখানেও আই লেটারটির শর্ট সাউন্ড ই হবে, কারণ এই শব্দটা VCC রুলে পড়েছে। এবং আরেকটা কথা ভালো করে মনে রাখতে হবে যে CVC এবং VCC এই নিয়ম দুটি কিন্তু একই রকম, অর্থাৎ কোনো শব্দ VCC প্যাটার্নে পড়লেও ভাওয়েলের শর্ট সাউন্ডই হবে, CVC রুলের মতো। ঠিক আছে, বলতে পারো CVC রুলের আরও একটি নাম হলো VCC রুল। ঠিক আছে, তাই এই শব্দে আই এর শর্ট সাউন্ড ই হয়েছে, সুতরাং উচ্চারণটি হবে INK, ইঙ্ক। কারণ শব্দটিতে প্রথমে ভাওয়েল অর্থাৎ ভি এবং তারপরে কনসোনেন্ট আছে অর্থাৎ সিসি আছে, তার মানে শব্দটিতে VCC রুলটি অ্যাপ্লাই হয়েছে, তাই আই এর উচ্চারণ ই হয়েছে এখানে। ইঙ্ক, ইঙ্ক মানে হচ্ছে কালি। এবার আই এর লং সাউন্ড, আই এর জন্য যে লং সাউন্ডটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে আই। ঠিক আছে, উচ্চারণটা দেখো, যেমন আইটেম, ITEM, আইটেম। এই শব্দটাও কিন্তু VCV রুলসের আন্ডারেই পড়েছে। প্রথমে আই ভাওয়েল অর্থাৎ ভি, তারপর টি কনসোনেন্ট অর্থাৎ সি এবং পরে ই ভাওয়েল অর্থাৎ ভি। সুতরাং আমরা এখানে VCV প্যাটার্ন পেলাম, তার মানে VCV রুলস অনুযায়ী ভাওয়েলটির লং সাউন্ড হওয়ার কথা। আর আমরা জানি আই এর লং সাউন্ড আই, তাই ITEM, আইটেম শব্দটি এভাবে উচ্চারিত হচ্ছে। ঠিক আছে, আইটেম মানে জিনিসপত্র। একই রকমভাবে আইডল, IDOL, আইডল, এই শব্দটিও কিন্তু VCV রুলে পড়েছে, তাই আই এর লং সাউন্ড আই হচ্ছে এই শব্দটিতে। তাহলে IDOL শব্দটির উচ্চারণ কেমন হবে? আইডল, আইডল, আইডল মানে শ্রদ্ধার পাত্র। একই রকম শব্দ যেমন আইডিয়াল, আয়রন, আইকন, আইডেন্টিফাই, এই শব্দগুলোতেও কিন্তু আই এর লং সাউন্ড আয়ের মতোই হচ্ছে। প্রথমে প্রতিটা শব্দকে এই রুলসগুলোর সাথে মিলাতে হবে, শব্দটা রুলসগুলো ফলো করছে কিনা তা নিশ্চিত করতে হবে। ঠিক আছে, নেক্সট ভাওয়েলটি হলো উ।
উ লেটারের জন্য যে শর্ট সাউন্ডটা আমরা পাই সেটা হচ্ছে অ সাউন্ড, ঠিক আছে? যেমন গড, জিওডি গড। এখানে দেখো সিভিসি রুলটি ভালোভাবে অ্যাপ্লাই হচ্ছে। আবার নট, এনইউটি নট, এখানেও সিভিসি রুলটি কিন্তু অ্যাপ্লাই হয়েছে। আমরা জানি কোনো শব্দ সিভিসি রুলে পড়লে সেই শব্দের উ ভাওয়েলটির শর্ট সাউন্ড হয়। উ এর শর্ট সাউন্ড হলো অ, সেজন্যই জিওডি গড এবং এনইউটি নট এরকমভাবে শব্দ দুটি উচ্চারিত হয়েছে। গড মানে প্রভু আর নট মানে না বা নয়। এবং উ লেটারটির জন্য আমরা যে লং সাউন্ডটি পাই সেটা হচ্ছে উ। এটা হচ্ছে উ এর লং সাউন্ড বা অ্যালফাবেটিক্যাল সাউন্ড, বুঝতে পেরেছ? যেমন বোন, BONE বোন, বোন মানে হচ্ছে হাড়। এখন তোমরা বলো তো এই শব্দটি কোন রুলসের মধ্যে পড়েছে? হ্যাঁ, একদম ঠিক, VCV রুলের মধ্যে পড়েছে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা সবসময় মাথায় রাখবে, রুলসগুলোকে অ্যাপ্লাই করার আগে VCV রুলের ক্ষেত্রে ভাওয়েল থেকে রুলস অ্যাপ্লাই করা শুরু করবে এবং CVC রুলসের ক্ষেত্রে কনসোনেন্ট থেকে রুলসগুলোকে অ্যাপ্লাই করা শুরু করতে হবে। তাহলে শব্দগুলোর সাথে রুলসগুলো খুব সহজেই মিলে যাবে, বুঝতে পেরেছ? আর এসব রুলস অ্যাপ্লাই করার ক্ষেত্রে ভাওয়েলসকে প্রাধান্য দিতে হবে, অর্থাৎ কোনোভাবেই কোনো ভাওয়েলকে বাদ দেওয়া যাবে না। অর্থাৎ রুলসগুলো এমনভাবে অ্যাপ্লাই করতে হবে যেন কোনো ভাওয়েল বাদ না পড়ে। সুতরাং BONE বোন শব্দটি VCV রুলে পড়ার কারণ হলো শব্দটিকে বি কনসোনেন্ট থেকে রুলে ফেলার চেষ্টা করলে শেষের ই ভাওয়েলটি বাদ পড়ে যাচ্ছে। আর আমরা জানি কোনো ভাওয়েলকে বাদ দেওয়া যাবে না, তাই প্রথম বি কনসোনেন্টটাকে বাদ দিয়ে ভাওয়েল উ থেকে রুলসে অ্যাপ্লাই করতে হবে। এখন বাকি রইল UNE, অর্থাৎ VCV রুলে পড়েছে এখন, তাই ভাওয়েল উ এর লং সাউন্ড হবে। আর আমরা জানি উ এর লং সাউন্ড উ এর মতো। একই রকমভাবে ওপেন, UPEN ওপেন, এই শব্দটিও VCV রুলে পড়েছে, তাই উ এর লং সাউন্ড উ হবে এই শব্দটিতে। UPEN ওপেন, ওপেন মানে খোলা। উ ভাওয়েল, পি কনসোনেন্ট এবং ই ভাওয়েল, তার মানে VCV রুল, তাই তো? বুঝতে পেরেছ? এবার আমাদের সর্বশেষ ভাওয়েল ইউ। ইউ এর শর্ট সাউন্ড হলো আ। এখন ইউ এর আ সাউন্ডটি কখন হবে? যখন ইউ যুক্ত কোনো শব্দ CVC রুলে পড়বে, যেমন GUN গান এবং SUN সান। এখানে CVC রুলসটি অ্যাপ্লাই হয়েছে, এটা তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ। আর CVC রুলসটা শুধুমাত্র শর্ট সাউন্ডের জন্যই ব্যবহার করে থাকি আমরা, এটা নিশ্চয়ই তোমরা জানো। আর এই শর্ট সাউন্ডগুলি যদি তোমরা একবার বুঝে নিতে পারো, শিখে নিতে পারো, তাহলে ইংরেজি উচ্চারণ তোমাদের জন্য অনেক অনেক সহজ হয়ে যাবে। তো ঠিক আছে, GUN গান, গান মানে বন্দুক, আর SUN সান, সান মানে সূর্য। এবার ইউ লেটারটির লং সাউন্ড হচ্ছে ইউ এর মতো। তোমরা বলো তো ইউ লেটারটির সাউন্ড কখন ইউ এর মতো হবে? যখন শব্দটি VCV রুলের মধ্যে পড়বে তখন, তাই তো? যেমন ইউজ, USE ইউজ, এখানেও কিন্তু VCV রুলটি অ্যাপ্লাই হয়েছে, অর্থাৎ ইউ হলো ভি, এস হলো সি এবং ই হলো ভি, অর্থাৎ VCV রুলে পড়েছে। তাই এখানে ইউ কিন্তু লং সাউন্ড দিচ্ছে, মানে ইউ ইউ এর মতো উচ্চারিত হচ্ছে। ইউজ, ইউজ মানে ব্যবহার করা। পরের শব্দটি হলো মিউট। মিউট অর্থ বোবা। এই শব্দটিতেও কিন্তু VCV রুলটি অ্যাপ্লাই হচ্ছে, যার কারণে ইউ লেটারটির ইউ সাউন্ড হচ্ছে। কিভাবে অ্যাপ্লাই হচ্ছে? ইউ ভাওয়াল থেকে রুলসে ফেলে এমনটা হয়েছে। সো এখন তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো যে এই যে ভাওয়াল লেটার্সগুলি, এগুলোর দুই ধরনের সাউন্ড হয়ে থাকে, একটা হচ্ছে লং সাউন্ড এবং অন্যটা হচ্ছে শর্ট সাউন্ড। তাই এই দুই ধরনের সাউন্ডগুলিকে কিন্তু তোমাদের আয়ত্ত করতে হবে। এগুলো একবার আয়ত্ত করে ফেলতে পারলেই তোমাদের ইংরেজির উচ্চারণ রাতারাতি ইমপ্রুভ হয়ে যাবে
এবং এগুলো নিয়মিত প্র্যাকটিসও করতে হবে। দ্যাটস অল ফর নাও, সি ইউ গাইস সুন, টেক কেয়ার।